তো এখানে আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমরা ট্রান্সফর্মার কাছে নিলে কিন্তু একটি হামিং পাই, অর্থাৎ একটি নয়েজ পাচ্ছি। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা বুঝবেন কি না আমি জানি না কতটুকু বোঝা যাবে। তো এখানে কিন্তু একটা হামিং আছে। তো এর পাশাপাশি কিন্তু আমি এটা অলরেডি অফ করে দেবো। এখন এটা অফ করে দেওয়ার পরে কিন্তু এই হামিংটা নাই। এখানে কিন্তু আমাদের কিন্তু সাইন অফটা কিন্তু অলরেডি রানিং। তো সাইন অফে কিন্তু আমরা কোনো প্রকারের হামিং নাই, যে আমার হাতে যে মাইক্রোফোনটা দেখতে পাচ্ছেন। তো অনেকের বাসায় কিন্তু এখনও আমাদের কিছু ব্র্যান্ডের আইপিএস আছে, সেই ব্র্যান্ডের নামটা আমি বলবো না। তো আপনারা কিন্তু মিলে নিতে পারেন আমার ভিডিওর সাথে। সেটা হলো কিন্তু আইপিএস যখন চলে, অর্থাৎ আপনার হলো বিদ্যুৎ চলে যাওয়ার পর যখন আইপিএসে ব্যাকআপ দেয়, তখন কিন্তু একটু চিনচিন করে একটা হামিং থাকে। তো সেই হামিংয়ের বিষয়টা কিন্তু আমাদের ডিএসপি থেকে রিমুভ করা হয়েছে, এবং কিন্তু এই বিষয়টা কিন্তু আমাদের ডিএসপিতে কিন্তু একদম উল্লেখ করা আছে।